হাই ফ্রেন্ডস, যদি তোমাদের কমেডি ফানি এরকম ভালো ভালো সাউন্ড চাই তাহলে কিন্তু আমার সঙ্গে থাকবে। প্লিজ স্কিপ করবে না ভিডিও, যদি স্কিপ করো তাহলে তো দেখতে পারবে না ভিডিওটা। তো কপিরাইট ফ্রি কিন্তু ভিডিওটা, তো কপিরাইট ফ্রি কিন্তু অ্যাপসটা, ঠিক আছে। তো প্রথমেই চলে যাবো আমরা প্লে স্টোরে। এই যে প্লে স্টোরে ক্লিক করলাম, এখানে সার্চ করবো যে কমেডি সাউন্ড এফেক্ট অ্যাপ। তো এই অ্যাপটা নেব যে নাইজেরিয়া কমেডি সাউন্ড এফেক্টস, এটা ইনস্টল করে নেব। দেখতেই পাচ্ছ ইনস্টল হচ্ছে। অনেকগুলো সাউন্ড আছে, ফানি কমেডি সাউন্ড আছে, অনেকগুলো সাউন্ড আছে। তো তোমরা এই সাউন্ডগুলা এফেক্টগুলা আপলোড করতে পারবে ভিডিওতে, ডাউনলোড করে আপলোড করতে পারবে, ঠিক আছে। যারা যারা কমেডি ভিডিও করো, যারা ফানি ভিডিও করো, তারা কিন্তু ডাউনলোড করে আপলোড করতে পারবে ভিডিও। এই যে ডাউনলোড হয়ে গেছে আমার, ওপেন করে নেব অ্যাপসটা। এই যে দেখো সাউন্ডগুলা এখানে আছে প্লে, তো প্লেতে ক্লিক করবে। এই একটা সাউন্ড, তারপরে দেখো আরেকটা সাউন্ড, দেখো আরেকটা সাউন্ড, এই দেখো আরেকটা, এই যে আরেকটা। এখানে আছে ডাউনলোড, ডাউনলোড ক্লিক করলেই তোমরা ডাউনলোড কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো, প্লিজ স্কিপ করবে না। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবে না, তো কমেন্ট করে দেবে, ঠিক আছে। তো যারা যারা নতুন ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি। বাই বাই।